কালারের জন্য তোমরা লঙ্কা গুঁড়োটা অ্যাভয়েডও করতে পারো। আমি মাংসের রঙটা লাল আনার জন্যই লঙ্কা গুঁড়োটা দেব। তো একবার কষানো হয়ে গেছে, আমি লঙ্কা গুঁড়োটা দিয়ে এবার দুবার কষিয়ে নেব। 2 থেকে 3 বার ভালো করে কষিয়ে নেওয়ার পর এটাকে আমি প্রেসার কুকারে সেদ্ধ করব। তোমরা চাইলে রান্নাটা পুরোপুরি কড়াতেও করতে পারো। এটা খেতে খুবই সুস্বাদু হয়, একবার হলেও তোমরা বানিয়ে দেখো বাড়িতে। তো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি প্রেসার কুকারে অল্প একটু সরষের তেল গরম করে নিয়ে তার মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম। ভালো করে ফোড়নটা একটু ভেজে নেব, দিয়ে তার মধ্যে কষা মাংসটা দিয়ে দেব। তার সাথে আমি আলুগুলোও অ্যাড করে দিয়েছি, আলুগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। আর এখন আমি দিয়েছি একটুখানি জল, ঝোল হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সিটি দিয়ে নেব 2 থেকে 3টে বা 4টে। তোমরা কিন্তু রান্নাটা পুরোপুরি কড়াতেও করতে পারো। তো এবার প্রেসার কুকারের মুখ আমি লাগিয়ে দিয়েছি, 2 থেকে 3টে সিটি নিয়ে নেব। দেওয়ার পরেই প্রেসার কুকারের মুখ খুলে দিয়েছি, লাস্টে গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব। আমাদের চিকেন একেবারেই রেডি, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে এবং কোনো ঝামেলা নেই। ঢাকা দিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা হয়ে যাবে। এরকম লোভনীয় চিকেন রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর বাড়িতেও ট্রাই করো। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা লাইক করো আর শেয়ার করো অবশ্যই। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।